নমস্কার বিন নমস্কার বিন বেরাগন মহারাজ এই মুহূর্তে এই নিশিতে এই পালকি নিয়ে কোথায় যাবে জানো কোথায় মহারাজ এই পালকি নিয়ে যাবে সেই সান্তালি পর্বতে আশীর্বাদ করো যেন ওদের নবদান পত্র জীবন সুখ থেকে সুখময় হয়ে ওঠে তুমি অবনী করে তাকে দেখছো কি পুত্র আমার কেন রাখতে পারলে না রাজ দরবারে পিতা কেন কেন রেখে তুই আছি লোহর বাসের বলে সাঁতারে পড়ে লক্ষ্মী রামা আজ আমার একটি প্রতিজ্ঞার জন্য এই রাজপ্রাসাদে আমি রাখতে পারলাম না নিয়ে এলাম এই সান্তালি পর্বত লোহর বাসর মাঝারে পিতা তুমি দুঃখ করো না পুত্র আমার একটি নিশির জন্য রেখে গেলাম এই সান্তালি পর্বত লোহর বাসর মাঝারে কাল প্রভাতে বাসি বিয়ে বরণ করে নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে লোকে মনের মধ্যে শুধু কুগানে গাইছি না না লোকে না তুমি অমন করে বলো না লোকে এই বাসরের চতুর্দিকে সমস্ত দাস দাসী আমি সমস্ত রকমের আমি কড়া ভাবে পাহাড়ে রেখেছি লোকে তোমার কোনো ভয় নেই পুত্র আমার পিতা গো আমি সেই বিশ্বকর্মের দ্বারা সুন্দর সুরক্ষিত লৌহর বাসর ঘরে নির্মাণ করেছি লোকে শুধু শুধু তোমার সুরক্ষার জন্য লোকে লোকে বধু মাতা মনে ভাবিয়েছিলাম নিজ পিতা মাতা ছাড়িয়া পাই বাবার পিতা মাতা কিন্তু পিতা বধু মাতা আজ তুমি আমাদের পরে করে দিই এমন ভাবে ধরে রেখে চলে যাবে তুমি না না বধু মাতা না পিতা তুমি অমন করে অমন করে বলো না বধু মাতা আমার পুত্র লক্ষ্মীকে নিয়ে যে আমার বড় ভয় হয় বধু মাতা বধু মাতা অনেক বেদনা ভরে আমার জীবন আমি আর ব্যথা পেতে চাই না বধু মাতা এবার পুত্র লক্ষ্মীকে আমি একটি রাতের জন্য আমি তোমার হস্তে তুলে দিয়ে গেলাম আচ্ছা বলো তো মাই অন্তিম সময়ে আমি তোমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে তুমি বলতে পারবে মা কি বা প্রশ্ন পিতা আচ্ছা বলো তো বধুমাতা নারী জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি নারী জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো তার হস্তে শঙ্খ শ্রীমন্তের সিঁদুর আর তার পতি দেবতা বধুমাতা তুমি ঠিকই বলেছো মা আমি তোমার কাছে আর কোনো প্রশ্ন করতে চাই না মা আমার দীর্ঘ বিশ্বাস আমার পুত্র লক্ষ্মীকে আমি আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুই কাউকে রক্ষা করতে পারবে বধু মাতা পিতা আরে যাওয়ার সময় দিয়ে গেলাম এই পাশারে ঘুটি কিছু গানে কিছু গল্পে তোমরা সারাটা নিশি জাগরণ করো বধু মাতা পিতা গো যা সময় একটিবার আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা একটিবার আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো আমি তোমাদের আশীর্বাদ করি পুত্র পুত্র বধু তোমাদের নবদান পত্র জীবন সুখ থেকে সুখময় হয়ে উঠুক লক্ষ্মী তুমি কোনো দুঃখ করো না পুত্র আমার তুমি যদি কোনো বিপদে পড়ো একটি বাজা ভাই পিতা পিতা বলে স্মরণে করো লক্ষ্মী পিতা আমি দরজা উজাড় করে এসে তোমাকে উদ্ধারে করে নিয়ে যাবো লক্ষ্মী আর তাছাড়া এই সান্তালি পর্বত লৈহরে বাসর দরজা আজ আমি নিজে হস্তে দিয়ে গেলাম লক্ষ্মী আমি আসছি আমি আসছি মধুমতা আমার পুত্র লক্ষ্মীকে তুমি দেখো মধুমতা
ওকে নিয়ে যা আমার আমার বড় তো গানে গাই বধু পাতা আমি আসছি লখিন আমি আসছি লখিন বিদায় বিদায় প্রিয়তমা এই দৃষ্ট এই লোহর বাসির ঘরে বন্দি মরা দুজনেই কত সুন্দর লাগছে তোমার খুব সুন্দর লাগছে তোমাকে সত্যি কতটা সুন্দর লাগছে বলতে পারবে সত্যি কথা বলবো আচ্ছা মনে হয় আমার জীবনের চেয়েও সুন্দর লাগছে তাই বুঝি তোমার কত সুন্দর লাগছে শুনলে হ্যাঁ আমি শুনতে চাই শুনতে চাও তুমি কত সুন্দর সত্যি আমার জীবন প্রিয়তমা হয়ে থাকো হয়ে থাকো ধ্রুব তারা শান্তো প্রিয়তমা তুমি কত সুন্দর আমার জীবন জীবন ধন্য হলো এই লোহর বাসুর ঘরে আচ্ছা মনে বড় বাসনা কি তোমার কণ্ঠে একটি গীত শুনতে চাই এই আমি তো ভালো গীত পারি না আরে যদি খারাপ হয় তুমি কিছু রাগ করবে না না গো আমি গাইবো তুমি শোভন করবে আরে যদি খারাপ হয় কিছু মনে করবে না কত দিন আমি কিছু মনে করবো না সত্যি সত্যি তোমারই চোখে কত ভবেরি খেলা তাই বুঝি বারে বারে দেখি আমি বারে বারে দেখি আমি বলো না শুধু সারা বেলা চাও দুষ্টু তোমারই চোখে কত ভবেরি খেলা তোমারই চোখে কত ভবেরি খেলা
চরণের যুগলে তো অঞ্জলি দিয়াছি, যদি আমি হেরে যাই পূর্বাতকালে তোমার দেয়া শঙ্খ সিঁদুর শাড়ি পরে নববধূ রূপে আমি তোমার চরণের যুগলে সেবা দাসী হই। তাই বুঝি? বেশ, এই পণ দেখি আমরা পাশের ঘরে ছাড়াছাড়ি করবো, কেমন? বেশ, তুমি প্রথমে ছাড়বে, তারপর আমি ধরবো, আমি ছাড়বো, তুমি ধরবে। বেশ, তাহলে আমরা শুরু করছি পাশের ঘরে ছাড়া, কেমন? তাহলে আমি ছাড়বো, তুমি ধরবে, তুমি ছাড়বে, আমি ধরবো। বেশ, ওরে এসবে হুলা, ওরে পাশা খেলি আজলে ওর বাস, এ বাসের ঘরে গো। আরে চালো চালো ও প্রাণো
এবার আমি ছাড়বো তুমি ধরবে যাবে পাশা হেলে দুলে বেহুলার হাত গো চল চল এই সুনুনা পাশা কিছু চাল গো এই তো আমি চাল পাশা তুমি আমার ধরবো চল পরে চলবো পাশা ফিরবো বাকেলে মতরে গো এই তো আমি খেলবুড়ি তোমারই শনি পাশা খেলবো পাশা খেলবো খেলবে তো নহর বছর পরে পাশা খেলবো ওরে শিশু পালন খেলবো পাশা চালো ভালো পুরি পাশা খেলবো খেলবো তো একবার তাকিয়ে দেখো এই শানি কোনে মঙ্গল হাড়িতে আছে চাউল আর ডাউল তিন নারকেল ডিগ্রি করে শাড়ির অঞ্চল ছিঁড়ে প্রদীপের আলোতে আমাকে দুটো অন্ধন করে দাও তুমি প্রথমবার যখন আমার কাছে খেতে চেয়েছো আমি কি আর না বলতে পারি আমি তোমার খেতে দেব আমি নিজে হস্তে করিব রন্ধন প্রিয়তমা সর্বপ্রথম তোমার হস্তে রন্ধন আমি খাবো আমি যাব সুখে নিদ্রা পালঙ্কের মাঝে নিদ্রা ভঙ্গ করে আসিব ভোজনের তরে সুন্দর করে রন্ধন করো লোহর বসরে ভরে আছি মথুরা আমার ফুল সজ্জা আছি মথুরা আমার ফুল সজ্জা আছি মথুরা আমার ফুল সজ্জা ও গো সালাই গায়ে আছি বলছি আমি আচল শুনছি তাই রাখছে কে কেউ শুনছে কি আমি তো শুনেছি তা কি করে বুঝো এই মন চালটা আজ মধুর অমর ফুল সজ্জা আজ মধুর অমর ফুল সজ্জা আছি মথুরা তবর ফুল সজ্জা
राजा रे कुमार